ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইপসিতাস ব্লগস। ভিডিও না, কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি একটা অন্যরকম ভিডিও করছি। মানে আমি বলছিলাম সপ্তাহে একদিন একটা চ্যালেঞ্জ ভিডিও দিব। হ্যাঁ, তো সেটা আমিই করব, আর মেয়ে টাইমারটা লাগাবে, মেয়ে বলবে আর কি। ওটা হলো সে নোজ স্নিজিং চ্যালেঞ্জ। হ্যাঁ, অনেককেই দেখেছি করতে, তো অনেক দিন ধরেই করব ভাবছি। তো মেয়েকে বললাম যে বাবা আজকে আমি এটা করব, আজকে রান্নার ভিডিও আছে বা অন্য কিছু আছে, কিন্তু ওটা দেবো না, আজকে এটা করব, এটা মানে আজকে ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তো 1 মিনিটে আমি কয়টা মানে সে করতে পারি, হাঁচি দিতে পারি, সেটা মানে মেয়ে বলবে আর কি। 1 মিনিট মেয়ে টাইমারটা হাতে লাগাবে, আর আমি কয়টা মানে হাঁচি দিব 1 মিনিটে। এই দেখো টাইম। তো শুরু করা যাক। তার জন্য আমি রেখেছি এই যে একটা হলো এই যে স্টিক, এটা কি স্টিক বলে বাবা? টুথপিক স্টিক। আর এটা হলো একটা ন্যাপকিন। 1 মিনিটে কতটা হাঁচি দিতে হবে? তো রেডি, দাঁড়াও রেডি স্টেডি অ্যান্ড ইয়োর টাইম স্টার্টস নাও। One. বাবা দুটো 10 9 8 7 6 5 4 3 2 1 শেষ। 1 মিনিটে দুটা। নেক্সট রাউন্ড শুরু হবে এখন। তো নেক্সট রাউন্ড হলো গিয়ে মা পাবে হলো গিয়ে কত 2 মিনিটে দেখি কটা হচ্ছে ধরা। ফার্স্ট রাউন্ডে তো তুমি মানে ফার্স্ট রাউন্ডে 1 মিনিটে ফার্স্ট রাউন্ডে দুইটা হাঁচি দিয়েছি। হ্যাঁ ফার্স্ট রাউন্ডে এখন 2 মিনিটে কয়টা হাঁচি দিব? সেকেন্ড রাউন্ড না, ফার্স্ট রাউন্ডে তুমি পেয়েছো হলো গিয়ে 1 স্টার, কারণ কি তুমি দুটো হচ্ছে দিয়েছো। আর দেখি নাম্বার 2 রাউন্ডে তুমি 3 স্টার করতে পারো কিনা। তো চলো আমি 2 মিনিটে লাগিয়ে নিচ্ছি। আরে তুমি আগে থেকে কেন করছো? আমি টাইমার অন করতে লাগবে। ঠিক আছে, and your time starts now. অন্য সময় হলে হাঁচি দিলে বের হয়ে যায়। এখন শেষ হতে 1 মিনিট হতে চললো, তোমার একটাও হচ্ছে নেই এখন অব্দি। ওকে 1 মিনিট এখনই শেষ হবে। 8 7 6 5 4 3 2 1 and 1 মিনিট শেষ। আরো তোমার কাছে 1 মিনিট আছে, দেখি হতে পারে কি না। চোখের জল বেরিয়ে গেছে। কটা লাগতে হলো? একটা 2 মিনিটে। তাও 1 মিনিটে তো তাও দুটো হয়েছিল। আচ্ছা এখন 31 সেকেন্ডস আছে আমার কাছে। আমি দুটা। জলদি 20 সেকেন্ডস 15 সেকেন্ডস। স্টপ। বাবা নাকে দিয়ে পুরো বেরিয়েছে। নাম্বার 2 রাউন্ডে 2। আচ্ছা এখন নাম্বার 3 রাউন্ড। সো নাম্বার 2 রাউন্ডেও মা
একটা স্টার পেলো। সো নাম্বার 3 রাউন্ডে হবে হলো গিয়ে 4 মিনিট, ঠিক আছে? তো 4 মিনিটসে দেখি কতটা করতে অবশ্য পারে। এই চ্যালেঞ্জটা একদিকে ভালো, নাকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, নাকটা পুরো হালকা হয়ে আর যাচ্ছে। দেখি যে তুমি 3 স্টার আনতে পারো কিনা। তো এখানে হলো গিয়ে 5টা বা 6টা 7টা রাউন্ড হবে। আমি হলো গিয়ে 3 নাম্বার রাউন্ডের 4 মিনিটের টাইমার লাগাচ্ছি। রেডি স্টাডি গো। মানে এখন 4 মিনিটের? আচ্ছা, বাবা আচ্ছা আসতেছে না। সো 1 মিনিট শেষ হবে। 10 9 8 7 6 5 4 3 2 1। আরো তোমার কাছে 3 মিনিটস আছে। আমার চোখের জল টল বাইরে, অবস্থা খারাপ। তুমি 3 স্টার আসতে পারো কিনা। ওকে, তো তোমার হলো গিয়ে 2 পয়েন্টস আছে, টোটাল 2 পয়েন্টস। তো তোমার আরেকটা মিনিট শেষ হবে। 5 4 3 2 1। 1 মিনিট কত সেকেন্ড আছে? এবার করবই, এটা 3 নাম্বার। 3টা হয়েছে। 2টা। যেভাবে যেভাবে টাইম যাচ্ছে তুমি লেজি হয়ে যাচ্ছ একটু জলদি। আচ্ছা, আরেকটা মিনিট শেষ হবে। 8 7 6 5 4 3 2 1। আর 1 মিনিট আর আছে। আসে না, হ্যাঁ চিন্তা করতাম। আর আছে তোমার কাছে হলো গিয়ে 50 সেকেন্ডস। এটা তো 3 স্টার পাবে না। হাঁচি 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 হাঁচি, এসে যাও এসে যাও এসে যাও। তোমার কাছে আরো হলো গিয়ে 30 সেকেন্ডস আছে। আর আসে না, নাক ব্যথা করে। দেখি আরেকবার চেষ্টা করে। তোমার কাছে আরো হলো গিয়ে 20 সেকেন্ডস আছে। 15 seconds. 10 9 8 7 6 5 4। ফুলটা নাকের থেকেই বেরিয়েছে। দুটো মাত্র 4 মিনিট। তো তোমার এইটাতেও হলো গিয়ে তুমি 3 স্টারের মধ্যে একটা স্টার পেলে। সো তোমার এখন হলো গিয়ে টোটাল 3টা রাউন্ড মিলিয়ে 3টা স্টার। বাহ, 3টা রাউন্ডে একটা একটা স্টার। সো অন্য সময় হাঁচি দিলে বারবার আসে, এখন দরকার না, এখন হাঁচি আইব না। এখন হলো গিয়ে নাম্বার 4 লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ড লাস্টে যদি যা হয় হইলো ব্যাস। হ্যাঁ 4 রাউন্ড লাস্ট। না, 5 রাউন্ড আছে। 5 রাউন্ডস। 5 রাউন্ড আমার নাকটা ব্যথা করে নেবার জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাঁড়াও। তো নাম্বার 4 রাউন্ডে হলো গিয়ে নাম্বার 4 রাউন্ড। সো নাম্বার 4 রাউন্ডে আমি মাকে দিচ্ছি হলো গিয়ে 6 মিনিটস। 6 মিনিটস দেব না না 6 মিনিট না, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। 3 মিনিট। 3 মিনিট না হলে কত? 2 মিনিট দে, 2
তারপর একটা 5 রাউন্ডে 3 মিনিট দিবি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তো বেশি। আমি তোমাকে এই লাস্টের রাউন্ডটা একটু কঠিন হবে তোমার জন্য, তো লাস্টের রাউন্ডটাতে আমি তোমাকে একটা সারপ্রাইজ দেব, ঠিক আছে? সো 2 মিনিটসের এখন দিচ্ছি। রেডি স্টেডি গো। নাক দিয়ে আসছে না মুখ দিয়ে আসছে? গলার গর্জন। 1 2 3 4 ব্যথা করে, নাকটা ব্যথা করে। So 1 মিনিট শেষ হবে। 5 4 3 2 1। আর তোমার কাছে 1 মিনিট আছে। এই যা, তুই এরকম বলো সারো, আমার বেশি লাগে। তো কি হলো, বলতে তো লাগবেই। 15 seconds 44 seconds 35 seconds একটা তো হাঁচিটা আয় 30 seconds আয় না। 20 seconds 15 seconds 10 seconds 5 4 3 2 1 হইল না। नंबर 4 রাউন্ডে তোমার 0, তো তোমার পয়েন্টস হলো গিয়ে আবার 3 ছিল 3 থাকবে। তো লাস্ট 5 রাউন্ডটা তোমার জন্য এর থেকেও বেশি হার্ড হবে। তোমাকে আমি দেব হলো গিয়ে 50 সেকেন্ডস। কি 50 সেকেন্ডস দেব তোমাকে, ও খালি 50 অনলি? 50 সেকেন্ডস দিব, মানে 1 মিনিট না? 1 আচ্ছা মিনিট। ঠিক আছে। ঠিক আছে, 1 2 3 গো। জলদি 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 জলদি। 44 seconds 42 41 40 হচ্ছেই না তো কি করব? 40 40 40 30 seconds। তো আমি হলাম গিয়ে জাজ আর টাইমার ধরা আমি। 20 seconds 7 6 5 4 3 রাউন্ড। সো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তো করে দাও, আর হলো গিয়ে কমেন্টে বলো কেমন লেগেছে। কিন্তু সো ভাবছি এখন। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে বলো কেমন লেগেছে, ঠিক আছে? নো বাই স্নেজিং বাই চ্যালেঞ্জ তোমাদের কেমন লেগেছে বলো। টাটা টাটা। বাই বাই। প্লিজ স্কিপ করে দেখো না, bye, ফুল bye. ওয়াচ করো। টাটা।